একটু বাইরের দিকে যাব, তাই রেডি হয়ে বসেই ছিলাম। হঠাৎই আমার বরের একটা পার্সেল এলো। সে তো স্নান করতে গেছে, তাই আমাকেই নিতে হলো। আর আমি তাকে বললাম আনবক্সিং কিন্তু আমিই করব। সে কিন্তু স্নান সেরে এসেছে, তবুও আমি আনবক্সিং করব। সত্যি বলতে পার্সেল আনবক্সিং করতে আমার খুব ভালো লাগে। তোমাদের কেমন লাগে নিচে কমেন্টে জানিও কিন্তু। লাস্টের দিকে কী অবস্থাই না হয় আমার, দেখো ওপেনই করতে পারছিলাম না, তার সাথে অনেক বকাবকি করে লাস্টে শেষমেশ অনেক কষ্টে আমি ওপেন করতে পারলাম। এটা ছিল চেভরনিক্সের কিবোর্ড। এর ব্যাপারে আমি অত কিছু জানি না, যা জানার আমার কিন্তু বর জানে। আর তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু।